আমরা প্রশ্নগুলোর উত্তর আলোচনা করব। তোমরা আগে প্রশ্নগুলোর উত্তর দেবে, তারপর সেগুলো বেলাবে। নিজের আগে চেষ্টা করো। প্রথমে কি হচ্ছে, প্রথমে ট্রু ফলস কোশ্চেন। হ্যাঁ, সত্যি হলে ট্রু টি লিখবে, আর ভুল হলে এফ লিখবে। এবার এখানে দেখো বলে দিয়েছে, দ্য ক্রেন ওয়াজ ক্যাচিং ফ্রগস ফর লাঞ্চ। এটা কিন্তু ফলস, কারণ ফ্রগস ক্যাচ করছিল না, ফিশ মাছ ধরছিল। ওয়াজ ক্যাচিং ফিশ। এটা কীভাবে বলো? দ্য পিকক লিভড বাই দ্য সাইড অফ এ রিভার। নদীর ধারে থাকতো। ঠিক না ভুল? নদীর ধারে থাকতো। দ্য ফেদার্স অফ দ্য ক্রেন ওয়ার কালারলেস। সারসটার পালকগুলো ছিল রংহীন, বর্ণহীন। 2 নম্বরটা কি হবে? পিকক লিভড বাই দ্য, নদীর ধারে থাকতো কি না? নদীর ধারে থাকতো না, লেকের ধারে থাকতো। তো এটা হবে ফলস। তারপরটা কি লিখেছো? কি হবে? ট্রু। সারসের ডানাগুলো ছিল বর্ণহীন, ময়ূরেরটা ছিল কালারফুল। এই ক্রেন ওয়াজ ক্যাচিং ফিশ। এটা ঠিক ক্রেন না, এক ধরনের ক্রেন মানে। দ্য পিকক ওয়াজ সরি ফর হিজ বিউটি। ময়ূরটা তার সৌন্দর্য দুঃখিত ছিল। ঠিক না ভুল? লেখো ঠিক না ভুল, লেখো টি or এফ। ক্রেন কেম টু লিভ বাই দ্য লেক। ঠিক না ভুল? দেখেছো? দেখা যাক এবার। দ্য পিকক ফেল্ট অ্যাশেমড অ্যাট লাস্ট। শেষ পর্যন্ত লজ্জিত হয়েছিল। ট্রু আর ফলস? দেখেছো? এটা ফলস, কারণ পিকক ওয়াজ প্রাউড ফর হিজ বিউটি। was proud for his beauty. Crane came to live by the lake. Correct, true. Peacock felt ashamed. এটাও true. ঠিক আছে, এর পরেগুলো দেখা যাক। শূন্যস্থান পূরণ করতে হবে কিছু কিছু ওয়ার্ড আছে, সেগুলো দিয়ে। যেমন একটা দেওয়া আছে ফেল্ট, শূন্যস্থানে ফেল্ট হবে। এই হেল্প বক্স আছে, এখান থেকে বলতে হবে কোনটা বসবে ওখানে। ফেল্টটা বসেই গেছে। চেষ্টা করো। লিভড মানে বাস করতো, ফেল্ট মানে অনুভব করলো, বুঝতে পারলো, মেট মানে দেখেছিল, মকড মানে ঠাট্টা করেছিল, টট মানে শিখিয়েছিল, ওয়েন্ট মানে চলে গেল। রেডি? বলে এবার মেলাও। দ্য পিকক লিভড ইন এ ফরেস্ট। দ্য ক্রেন টট হিম এ গুড লেসন। দ্য ক্রেন টট হিম এ গুড লেসন। আরও আছে, এই হেল্প বক্স চেষ্টা করো। The peacock dash at the crane. The peacock dash away ashamed. The peacock dash a crane in the lake by chance. হয়েছে? মেলাতে পারি আমি। The peacock mocked at the crane. The peacock went away ashamed. The peacock made a crane in the lake by chance. ঠিক আছে? ঠিক হয়েছে? 3 নম্বর অ্যাক্টিভিটি কি বলছে? Look again at the sentences in activity 2. Put them in correct order to frame a story. কি কি ছিল কোশ্চেন 2-তে মনে আছে? এই সেন্টেন্সগুলো লিখে রাখো খাতায়। এই যে এই 3টে পরপর সাজাতে হবে, উল্টো পাল্টা করে আছে, পরপর সাজাতে হবে। এই 3টে
আর এই তিনটে। ঠিক আছে, লেখা হয়েছে খাতায়, তোমার বইতে আছে। এবার একে পরে এক সাজাতে হবে, কোনটা আগে কোনটা পরে, গল্পটা বানাতে লাগবে। এবার গল্পটা বানাতে লাগবে পরপর আগে পরে করে। চেষ্টা করো। প্রথম আর শেষেরটা বলে দিয়েছি, হয়েছে? চেষ্টা করো, উত্তরটা দেখা যাক। The peacock felt very proud. Peacock met a crane in the lake by chance. তারপর দেখা করেছিল, তারপর ওকে ঠাট্টা করেছিল, তারপর পিকক ক্রেনটাকে শিক্ষা দিল, পিককটা চলে গেল। এরকম গল্প সাজাতে লাগে আগে পরে পরে। ঠিক আছে, এবার কি বলছে দেখো। সাম আন্ডারলাইন্ড ওয়ার্ডস, হ্যাঁ, সাম অফ দ্য এন্ড উইথ ইডি, সাম অফ দ্য উইদাউট ইডি, লেফট। গল্পটা দেখো, দেখো বইটা খুলে দেখো, পেয়ে যাবে। তোমার দেখাচ্ছি প্রথম থেকে আবার কোনগুলো বলছি আর কি। দেখো আমরা প্রথমে যদি যাই, এই দেখো আন্ডারলাইন ওয়ার্ড আছে, দেখেছো? এই যে এই লাইনগুলো লিভড, লুকড, দুটো আন্ডারলাইন আছে। আর আন্ডারলাইন ছাড়া কোনটা কোনটা আছে দেখো, খেয়াল করে দেখো। এটা ইডি আছে, এখানেও ইডি আছে, এখানেও আন্ডারলাইন নেই কিন্তু এখানেও ইডি আছে। ঠিক আছে, দুটো আন্ডারলাইন, তোমাদের আন্ডারলাইনগুলো খালি বলেছি। এখানে দেখো, এখানে তো ইডি নেই, এটা পাস্ট টেন্স, অতীতে হয়েছিল, কিন্তু এখানে ইডি নেই। এখানেও ইডি নেই, আছে কি? নেই। এখানে ইডি আছে, লক্ষ্য করেছো? এখানে ইডি আছে, এখানে নেই, এখানে নেই, হ্যাঁ, এখানে আছে। এখানে নেই, আছে কি? নেই। এখানেও নেই, ঠিক আছে, এখানেও নেই। এখানে আছে, হ্যাঁ, ইডি আছে, এখানে ইডি আছে, এখানে নেই, এখানেও নেই। ওকে, তো তোমরা সাজিয়ে লিখো এখন। শেষ হয়েছে? সাজিয়ে লেখো, কি সাজানো হবে। এই যে লিভড দেখালাম, ইউজড, মারমার্ড, ওয়াকড, মকড, সবকটাতে ইডি আছে। আর কোনটা নেই, কোনটায়? রিপ্লাইটা তো আছে। স, কেম, স, স্প্রেড, সেড, ফেল্ট, ওয়েন্ট, এগুলোতে নেই। নিজেকে লিখতে হবে, চেষ্টা করো খুঁজে খুঁজে। Let us learn. A weaver bird, হ্যাঁ, বাবুই পাখি, দেখেছি? বাবুই পাখি নিজের বাসা বানায়। উইভ মানে বানাতে পারে, হ্যাঁ।
উই মানে বুনে বুনে বনে বনে বোনাকে বলে উই। হ্যাঁ, বোনা, যেমন বলে না পাটি বোনা, মাদুর বোনা, সোয়েটার বোনা। হ্যাঁ, কোনো কিছু বোনা বলে। মানে কোনো কিছু যেমন সোয়েটার যখন বোনায় কী করে, উলের কাঁটা দিয়ে বোনাচ্ছে না, বা যে মাদুর বানায় সেটা বুনছে, এগুলো এগুলো উইভ। হুম। An owl can see at night. প্যাঁচা রাত্রিবেলায় দেখতে পায়। হ্যাঁ, প্যাঁচা রাত্রিবেলায় দেখতে পায়। শকুন আকাশে খুব উঁচুতে উঠতে পারে। ভালচার ক্যান ফ্লাই ভেরি হাই ইন দ্য স্কাই। শকুন খুব ওপরে উঠতে পারে। কাক্কু ক্যান সিং সুইট নোটস। কোকিল কাক্কু মানে কোকিল, ক্যান সিং গান করতে পারে, খুব সুন্দর গান করতে পারে। এ পিকক ক্যান ড্যান্স ইন দ্য রেন। যখন বৃষ্টি পড়ে তখন ময়ূর নাচে। মুরগি ডিম পাড়তে পারে। মুরগি কী করতে পারে, মুরগি ক্যান ডিম পাড়তে পারে। সেন্টেন্স বানাতে লাগবে। যেমন ধরো, আই ক্যান ড্যান্স ওয়েল। আগেরটা দেখো, আই ক্যান ড্যান্স ওয়েল। তারপরে হতে পারে উই ক্যান ডু দ্য ওয়ার্ক, তাও হতে পারে। উই ক্যান ডু দ্য ওয়ার্ক হতে পারে। উই ক্যান ডু দ্য ওয়ার্ক। সাবিনা ক্যান সিং এ সং। সাবিনাস ফ্রেন্ডস ক্যান হেল্প হার। এটা হিম হবে না, এটা হার। সাবিনা কি ছেলে না মেয়ে? হ্যাঁ, এখানে তোমরা খাতায় এ থেকে জেড পর্যন্ত জয়েন করো। পারবে? আমরা যেমন করছি থাকো, তোমরা খাতা দিয়ে করো। এ কোথায় আছে খোঁজো, কোথায় এ আছে? এই যে এ আছে, দেখতে পেয়েছো? এ থেকে বি জড়ো করো, বি থেকে সি, সি থেকে ডি হলো, ডি থেকে ই, তারপর এফ। হচ্ছে, চেষ্টা করছো। তারপর জি, জি কোথায় আছে? জি, এইচ, আই, জে, হয়েছে জে, এ, না সরি, যেটা এটা কি, এটা মনে হয় জে ছিল, কি বোঝা যাচ্ছে না, এটা জে ছিল। এরম চেষ্টা করো। হ্যাঁ, এম, এন, ও, পি, কিউ, আর, এস, টি, ইউ, ভি, ডব্লিউ, এক্স, ওয়াই কোনটা? এটা ওয়াই, ওয়াই, জেড। হয়েছে? তোমরা খাওয়ার চেষ্টা করো। পাখির ডাককে কি বলে?
আউলস হুট, HWT হুট, প্যাঁচার ডাককে বলে হুট। ক্রুজ কাক, কাক ক, ক কি করে ক, ক ক। ডাকস কোয়াক, কোয়াক। প্যারটস টক, স্প্যারোস চার্প, চার্প। পাখির বিভিন্ন ডাক তোমার কী দেওয়া হলো? আউলস হুট, ডাকস কোয়াক, প্যারটসের ডাককে বলে টক, প্যারটস টক, ক্রোজ ক, স্প্যারোস চার্প। ঠিক আছে। কক্স ক্রো, কক্স মোরগ, ক্রো। ঠিক আছে, মোরগের ডাককে বলা হয় ক্রো। পিজিয়ন্স কু, পিজিয়ন্স কু, মনে থাকবে? আউলস হুট, ডাকস কোয়াক, ডাক আছে না, হাঁস ডাকে কক কক প্যাক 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 প্যাক। প্যারটস টক, প্যারটসে কথা বলতে পারে। ক্রোজ ক ক ক ক করে। কক্স ক্রো কর ক। স্প্যারোস চার্প, পিজন্স কু। এই যে ইগল, এটাকে আই অ্যাম অ্যান ইগল, আমি একটা ইগল। আই ইট স্নেক, আমি খাই সাপ। হেয়ার, হেয়ার মানে খরগোশ। স্কুইরেল মানে কাঠবিড়ালি। অ্যান্ড ফিশ মানে মাছ। কী কী খাই? স্নেক সাপ, হেয়ার খরগোশ, স্কুইরেল কাঠবিড়ালি, অ্যান্ড ফিশ মাছ। মনে থাকবে? ইগল এগুলো খায়। এই ইগল যাচ্ছে, মাছ ধরে যাচ্ছে। আই এম এ ডাক, হ্যাঁ, আই এম এ ডাক। আই ইট টাইনি, টাইনি মানে খুব ছোট, ছোট ছোট জলের মধ্যে যে টাইনি, টাইনি মানে কি হচ্ছে? ছোট, খুব ছোট, ক্ষুদ্র। ওয়াটার প্ল্যান্টস, জলে যে গাছ হয়ে থাকে, মানে পানা পুকুর হয় না, পানা, জলে ছোটো ছোটো সেগুলো। অ্যান্ড ছোটো ছোটো গেরি গুগলি, ছোটো ছোটো অ্যানিমেলস, ওই গেরি গুগলি থাকে সেগুলো খায়। ওকে, ডাক কোয়াক কোয়াক করে। এটা কে বলতে বলো তো? এটা কে? বুলবুল। আই এম এ বুলবুল। আই ইট বেরিজ অ্যান্ড ইনসেক্টস, আমি জাম এ ধরনের খাই আর পোকামাকড় খাই। হ্যাঁ, ছোটো ছোটো ফল, যেমন বেরি, যেমন কালো জাম আছে না, কালো জাম করে ব্ল্যাক বেরি, সেরকম বেরি ছোটো ছোটো ফল হয় গাছে। আর ইনসেক্টস মানে পোকামাকড় খাই। এটা কে? এটা হচ্ছে হর্নবিল। হর্নবিলকে কি বলে? হর্নবিলকে বাংলায় বলে, হর্নবিলের একটা নাম আছে, আই এম এ হর্নবিল। আই ইট লেজার্ড ফ্রুটস, ধনেশ পাখি বলে বাংলায়, ধনেশ পাখি বলে, ধনেশ বাংলায় বলে ধনেশ। আই ইট লিজার্ড টিকটিকি, ফ্রুটস, ফ্রুটস মানে ফল, অ্যান্ড স্মল ইনসেক্টস ছোটো ছোটো পোকামাকড়। আই অ্যাম এন এগ্রেট, একটা পাখির নাম। আমরা মাছ খাই, আমি মাছ খাই। তা কে কী খায় মনে থাকবে তো? আই অ্যাম এ ময়না, আমি ময়না, আমি ফল খাই। আই ইট ফ্রুটস, গ্রেনস অ্যান্ড গ্রাস হপার্স, আমি ফল খাই, দানা খাই, যেমন চাল ডাল এরকম, এগুলো বলে দানা, দানা। অ্যান্ড গ্রাস হপার্স, গ্রাস হপার পুরুষ, অ্যান্ড অ্যান্ড দ্য গ্রাস হপার সি, গঙ্গা ফড়িং। এই এটা হচ্ছে তোমার, এই ছবিগুলো আমরা ইন্টারনেট থেকে নিয়েছি, বিভিন্ন সোর্স থেকে নিয়েছি। তাদের কাছে আমরা কৃতজ্ঞ। কেন নিয়েছি? যে বাচ্চারা যাতে পাখিটাকে দেখতে পায়, এর চাক্ষুষ দেখতে পেলে একটা বুঝতে পারবে, এই জন্য আমরা ইউজ করছি। এ দেখেছো, দেখতে একই রকম দেখতে, হর্নবিল।
আবার আমরা আলাদা করে ছোটো ছোটো করে দেখাবো।